তীব্র পাহাড়ি ঢল ও ধসের কারণে পার্বত্য জেলা বান্দরবান শুধু বিপর্যস্ত নয় বরং বিধ্বস্ত। বান্দরবান শহরের সঙ্গে বিভিন্ন উপজেলার যোগাযোগ এক সপ্তাহ ধরে বিচ্ছিন্ন। এক রুমা উপজেলা রুটে ভয়াবহ ধসের চিত্র ধরা পড়েছে যমুনা টেলিভিশনের ক্যামেরায়। সহকর্মী বাটিং বার্মাকে নিয়ে বিস্তারিত তুলে ধরছেন মনিরুল ইসলাম, ক্যামেরায় ছিলেন রুবেল হাসান। বিধ্বস্ত, বিপর্যস্ত, বিচ্ছিন্ন, ধ্বংস, যে বিশেষণে বিশেষায়িত করা যায় না কেন, আমার এই পিছনের চিত্রই বলে দিচ্ছে সেই বিপর্যস্ত বান্দরবানের চিত্রগুলো। আসলে বান্দরবান থেকে রুমা বা থানচির সব রুটেই এখন একই অবস্থা। আমি আজকে এসেছি বান্দরবান থেকে রুমা যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় 22 কিলো নামের একটি জায়গা, দলিয়ানপাড়ার ঠিক পাশে। আমার পেছনের এই চিত্র বলে দেয় বান্দরবানের অবস্থা, এবং পুরো পাহাড়টি ধসে গিয়ে নিচে পড়েছে। এবং এই যে একটা যানবাহন, সেটা এখান থেকে যাচ্ছিল 5-7 দিন আগে। আম নিয়ে যাওয়া এই ট্রাকটি কোনোভাবে বেঁচে আছে, পরে এই ট্রাকটি দড়ি দিয়ে এখানে বেঁধে রাখা হয়েছে। শুধু এই জায়গাটিতে নয়, রুমার মধ্যে এই যে 40 থেকে 50 কিলো এই যে রাস্তা, এই রাস্তার মধ্যে 8 থেকে 10টি জায়গায় এরকম আমরা ক্ষতচিহ্ন দেখেছি রাস্তায়, এবং প্রায় 20 থেকে 30 জায়গায় আমরা দেখেছি যে মাটি ধসে, পাহাড় ধসে রাস্তার উপরে পড়েছে, এবং এমনভাবে পড়েছে সেখানকার বেইলি ব্রিজগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, কালভার্টগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন এই যে ধ্বংসাবশেষের মতো রাস্তা বা এই যে পাহাড়ের ধসে রাস্তায় পড়েছে, এটা ঠিক করতে কতদিন যে লাগবে সেটার কোনো ইয়ত্তা নেই। এবং সেটার আমরা প্রশাসনের সাথে কথা বলছি বা যারা এখানকার স্থানীয়, সবার দাবি বা সবার এখানে মন্তব্য হচ্ছে যে অন্তত 1 থেকে 2 মাস এখানে লাগবে। এই যে রাস্তাঘাটের এমন অবস্থায়, এই যে বেশ কয়েকদিন ধরে রুমা থেকে থানচি বা এসব রুটে একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে সেখান থেকে খাবার, পানীয় এসব কিছু আনা নেওয়া করা যাচ্ছে না। সেখানকার কৃষি পণ্য নষ্ট হচ্ছে, শাকসবজি, তরিতরকারি, সেগুলো চাষাবাদের যেসব পণ্য সেগুলো নষ্ট হচ্ছে, বিভিন্ন ফল ফলাদি সেগুলো নষ্ট হচ্ছে। এগুলো তো নষ্ট হচ্ছে, মানুষের ব্যবসার ক্ষতি, এবং সবচেয়ে বড় ক্ষতি, মানুষ তাদের খাবারের যোগান পাচ্ছেন না। আমাদের গাড়ি পর্যন্ত এখন মানে আটকে গেছে, মানে জিরিতে পড়ে গেছে। এখন মালগুলা কোন রকম একটু রক্ষা করতেছি। 5 দিনের টানা বর্ষণের কারণে বন্যার পরে যে আপনার এই যে পাহাড় ধস, রাস্তাগুলো ভেঙে গেল, এটা এর আগে কখনো আমি বান্দরবানে দেখি নাই। গত কয়েকদিন ধরে এখানকার মানুষরা জানাচ্ছেন যে তাদের ঘরের চাল ডাল শেষ, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সেগুলো শেষ। এখন এই যে 40-50 কিলো তাদেরকে হেঁটে যেতে হবে, আর না হয় অন্যভাবে ব্যবস্থা করতে হবে। সব মিলিয়ে সংকটে এই বান্দরবানের বিভিন্ন উপজেলার মানুষ। বাংলা জায়গা তো অনেক, আপনি 3টা বড় বড় বাংলা তো 3টা, ওই 3টা করতে গেলে আপনার অনেক সময় লাগবে। পুরো পাহাড় গেছে, রাস্তা সহ হাম্বা সব নিয়ে গেছে। আমরা হেঁটে যেতে একটু কষ্ট, বান্দরবান যেতে কষ্ট। আর ওখানে তো রাস্তা এখন তো হবে না, আপনার মিনিমাম 1 মাস থেকে 2 মাস লাগবে। ক্ষতিগ্রস্ত মানুষজন বলছেন যে এটা দ্রুত ঠিক করা হোক, যত দ্রুত সম্ভব সেটা ঠিক করা হোক, বা অথবা বিকল্প কোনো পদ্ধতি চালু করা হোক, বিকল্প কোনো রাস্তা চালু করা হোক, অথবা হেলিকপ্টারে করে ত্রাণ সহায়তা সহ বিভিন্নভাবে তাদেরকে খাবার সহায়তা এবং পানীয় সহায়তা সেগুলো পৌঁছে দেওয়া হোক। এই ক্ষতিগ্রস্ত মানুষরা তারা একটা বিষয় বলছেন যে ভারী বৃষ্টিপাতে এবং পাহাড়ি ঢলের কারণে এটি হচ্ছে, এবং তারা বলছেন যে, বা তারা প্রার্থনা করছেন সৃষ্টিকর্তার কাছে যে আর যাতে এই ধরনের ভারী বর্ষণ এবছরে না আসুক। আসলে হয়তো এই যে মরার উপর খাড়ার ঘাড় মতো আরো বড় ধরনের দুর্যোগ দেখা দেবে বান্দরবানের এই ক্ষতিগ্রস্ত মানুষের উপর। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, রুমা, বান্দরবান। সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মিলুক টানা।